হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দিস ইজ রাফি ফ্রম 501 ডেজ উইথ ফুডি রাফি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলে। তো আশা করি যারা ভিডিও দেখছেন তারা ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন আমরা চিজ ফ্যাক্টরিতে এসে পড়ছি। তো চিজ ফ্যাক্টরি মিরপুর ব্রাঞ্চে আসছি আমরা। সো এইখানে আজকে আমাদের প্ল্যানিং হচ্ছে 400 সামথিং টাকা বাজেটে আর কি খাবো। তা আমি আর কি এখানে একটা পিৎজা নিয়েছি। পিৎজা যেটা নিছি সেটা ভিডিওতে দেখতে পারতেছেন। পিৎজাটা হচ্ছে মিট ডিলাইট পিৎজা, যেটার স্মল সাইজ আমরা নিছি, যেটার প্রাইস পড়ছে হচ্ছে 295 টাকা। এটার মধ্যে আসলে ফ্রেশলি কুকড চিকেন, ইম্পোর্টেড মজারেলা চিজ, ফ্রেশ অনিয়ন, গ্রিন চিলি অ্যান্ড টপড উইথ টানস অফ গ্রিন ক্যাপসিকাম অ্যান্ড চিকেন সসেস। চিকেন সসেসের অ্যামাউন্ট দেখতে ভালোই লাগতেছে, আর টমেটোটাও আছে। সো দেখতে ভালোই মানে পিৎজাটা। তো 295 টাকা দেখতে কিন্তু মানে ওর্থিট একটা ফিল আপনাকে দিবে। এবং এটার সাথে আমরা যেটা নিচ্ছি সেটা হলো যে হালকা মানে ঠান্ডা, ফেব্রুয়ারি মাস, বাট এখনও ওই রকম ঠান্ডা নাই, গরম গরমই থাকে। সো এর জন্য আমি সাথে হচ্ছে একটা ক্রাশার নিলাম, হচ্ছে চকলেট রেন ক্রাশার, যেটা দেখতেও কিন্তু মারাত্মক লাগতেছে। এটার প্রাইস হচ্ছে 145 টাকা। 145 টাকা, লুকটা ভালোই আর কি, কোয়ান্টিটিও ভালোই লাগতেছে। আমি এগুলো আসলে অনেকদিন ধরে খাওয়া হয় না, যেহেতু ঠান্ডার কারণে গলা বসে যায়। তো এই হইতেছে কথা। এবার যদি এক্সপিরিয়েন্সের ব্যাপারে আসি, পিৎজার কথা যদি বলবো, ওখানে হচ্ছে টপিংসে টমেটো থাকার কারণে একটু মানে টক টক লাগতেছিল আর কি, কেমন জানি লাগতেছিল। বাট ওভারঅল বাদ বাকি পিৎজা ভালো আছে, সসেজ আছে, টেস্ট ভালো, চিকেনের অ্যামাউন্টও ভালোই ছিল। বাট টমেটোটার কারণে আমার হচ্ছে একটু কেমন জানি টক টক লাগছে আর কি, মানে টমেটো থাকার কারণে। প্রথমে আমি করে খাইছিলাম, পরে আবার একটু টমেটো সরাই খেলাম, তখন আমার কাছে ভালোই লাগছে। আর মেয়োনিজ দিয়ে খাইতে তো জোসই লাগতেছিলো। অ্যাজ ওয়েল অ্যাজ চিজ ফ্যাক্টরির পিৎজাগুলো আমার কাছে ভালোই লাগে বলতে গেলে। বাট এটাও মজা ছিল। বাট এর আগে একদিন ট্রাই করছিলাম হচ্ছে ওনাদের চিজ লাভারটা, ওইটা আই থিঙ্ক বেশি, মিড ডিলাইট থেকে ওইটা বেশি জোস, কারণ প্রাইস সেম, যে তো আই উইল গো ফর যে আপনার চিজ লাভার, মিড ডিলাইটের উপরে যাবো ওইটা। আর এটার সাথে যে ক্রাশারের কথা বলবো, ক্রাশারটা আমার কাছে খুবই জোস লাগছে। মানে আমরা হচ্ছে একটু যখন পিৎজা খাচ্ছিলাম, পিৎজাটা অনেক হচ্ছে গরম গরম সার্ভ করছে, যে জিনিসটা খুব ভালো লাগছে, কিন্তু খাওয়ার পর একটু গরম গরম লাগতেছিল। আর একটু এক্সস্টেড, দুপুরের দিকে একটু রোদ টোদ থাকে, গরম লাগে, বিরক্ত লাগে, শীতের কাপড় তো পরাই হয়। তো সেই ক্ষেত্রে একটা যে অস্বস্তিটা থাকে, সেটাতে আপনার হচ্ছে ওই চকলেট ট্রেন ক্রাশারটা হচ্ছে একটা মানে প্রশান্তির প্রতীক বলা যায়। খুব মজা লাগছে খেয়ে এবং পারফেক্ট টেস্ট ওভারঅল। চিজ ফ্যাক্টরির সাথে এক্সপিরিয়েন্স ভালোই। আজকের ভিডিও এই পর্যন্ত, আগামীকাল দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।